গাইস, অনেকেই কমেন্ট করেছে যে সায়ন ব্লগার যে কিবোর্ড আনবক্সিং এর পার্ট 2টা করো। এই পার্ট 2টা করব আমরা আজকে। এই যে আমাদের পার্ট 2টা ছিল আরজিবি লাইট জ্বালানো। এই যে গাইস, এই যে আসুন, এই যে আরজিবি লাইট জ্বলছে। আমাদের আজকে আরজিবি লাইট জ্বালানোটাই আজকে টাস্ক ছিল। যেমন আমরা এটা এবার আমরা এই টাস্কটা শেষ করলাম। পার্ট 3তে আমরা অন্য কিছু দেবো, ভূতের চ্যালেঞ্জ। অনেকে বলছে ভূতের চ্যালেঞ্জ, আরো অনেক কমেন্ট আসুক, তারপর আমরা ভূতের চ্যালেঞ্জটা করবো।